Alhamdulillah, Alhamdulillah, الذي كفى والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. فقد قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق نبيه الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. Respected viewers of DEEN TV, welcome to another lesson of Qari al-Quran. I sincerely hope that you're in good health, wherever you're watching this program from, and thank you for joining me today. Let us all praise Allah the Almighty, who has given us the ability to take part in another lesson of the glorious Quran by saying, Alhamdulillah. Respected viewers, brothers and sisters, inshallah, we will continue our Juz Amma, and today we'll be doing the last portion of Suratul Mutaffifin from verse number 31 till the end of the surah. Now, as we know, in this surah Allah subhanahu wa ta'ala is talking about two groups of people, the Abrar and the Fujjar. The Abrar are the righteous people and Fujjar are those who did not believe in Allah, did not obey the commandments of Allah Azza wa Jal. Allah subhanahu wa ta'ala is talking about that those who did not believe in Allah and they did a mockery of those who believed, what they used to do. Allah subhanahu wa ta'ala says, وَإِذَا انْقَلَبُوا إِلَىٰ أَهْلِهِمُ انْقَلَبُوا فَكِهِينَ. That when the non-believers, the wrongdoers, when they used to look at the mu'min, the believers, they would mock them, they would make fun of them, and when they went home, وَإِذَا انْقَلَبُوا, when they return, إِلَىٰ أَهْلِهِمْ, towards their families, انْقَلَبُوا فَكِهِينَ. So, they would joke about, oh, today I met such and such, and you know, and they'd make a joke out of it, and they laugh about the believers. And Allah says further, وَإِذَا رَأَوْهُمْ قَالُوا إِنَّ هَؤُلَاءِ لَضَالُّونَ. And when the non-believers used to see the believers, they would say about the believers that these people, they don't know what they're doing. Definitely, these are not the people who are guided about the believers. This is like a mocking. So Allah subhanahu wa ta'ala mocks them. And Allah says, وَمَا أُرْسِلُوا عَلَيْهِمْ حَافِذِينَ. Why are they taking the decision of the believers if they're on the right path or not? Are they sent? Are they sent as a guide for the believers? They don't believe themselves. They're on the wrong path. And they're talking about the believers. Allahu Akbar. So Allah says, what will happen to these people? فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ. So today, in day of judgment, that's the day when the believers will be laughing at the non-believers. In the world, the non-believers, they used to mock the believers, make fun of them. But on the day of judgment, the believers, they will have the last laugh. Then Allah subhanahu wa ta'ala says, عَلَى الْأَرَائِكِ يَنْظُرُونَ. The believers, they'll be sitting on the sofas, the couches, and they will be observing
the beauty of Jannah. هَلْ ثُبِّبَ الْكُفَّارُ مَا كَانُوا يَفْعَلُونَ. Then Allah subhanahu wa ta'ala says that the non-believers, the punishment they got, it is only fair for them. Allah has not done any injustice. They deserve this. After doing these kind of acts, knowing that there must be a power who is controlling the universe, and they denied the Lord Almighty. So the punishment they will be getting, it will be their own doing, and they will be deservingly getting that punishment. May Allah subhanahu wa ta'ala protect us from the fire of hell, and may Allah keep us on the sirat al-mustaqim and upon the guidance of the Quran. Ameen ya rabbal alameen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. شمانی تو دین تی وی داشتیم با هم بدن را رب العالمین لاک لاک شکریه از رب العالمین امروزه قاری القرآن ارتد قرآن الكريم ارقت درس میده شروع کرد توفیق دان فرمایشند امروز رب العالمین رو دوباره شکریه زنای امروز شبای خوی الحمدلله شمانی داشتیم آشکار کردیم فرانز از دخانت که پروگرام دخرا بالا هستن شستو هستن اری دو امروز شب شروع افتادن لگی تخه আর আমরা এই কোরআন আর বাবর কোন মসজিদ থেকে আমরা দোয়া করি যত সব আমরার ভাই বোনেরা হলো অসুস্থ আছেন বিমার আজার আছেন অনেক হসপিটাল মধ্যে আছেন আল্লাহ সবাই দে শিফান কামিলান আজলা মুস্তামিররা দান ফরমাওকা বা আপনারার উস্তাদ মর্নিং গোজে ফরান শেখ মোল্লা হাফিজ আখতার সাহেব তার ফ্যামিলিও অসুস্থ তো সবাই খাস দোয়া করবা আল্লাহ تنور فاملی را شفا ان کاملا عاجلا مستمر را دان خورتا آمین ایمان امرا دعا خوری امرا دوستو شب مرحومین مهر مرحوم سر قور باشی ویگه سوین بیشش خوری امرا ای قرآن ور ستودنتو خول زرا ای پریتوی تخته دنیا تخته ای قرآن ور پیسون محنت خوری خوری گه سوین قرآن ور شد محبت رخ سوین قرآن ور شمان خور سوین قبر باشی ویگی سن تر قبر رزن اللہ روضتم من ریاض الجنہ بنایا دین زی قرآن شتی تو محبت خورسن دنین مدی ای قرآن زنو تر قبرور اککی تور شنگی شتی اللہ بنایا دین ناجاتور ذریعہ بنایا دین قبر عذاب تکی زنو تر ری اللہ حفاظت فرمائن آمین یا رب العالمین شمانی داشتک انشاءاللہ امرا جوز عمر کنٹینیو کرمو اس کے امرا جوز عمر شش پر بو اور تد اختریش نمبر آیت تک انیا سورت المتففین اور اینڈ فرزن تو ہم راست کے پراکٹس کرمو ای سوران مدی اللہ رب العالمین دوی گرو مانوشور خوتا برننا دیرا ایک گرو مانوشور لگی ذرا عبرار ذرا اللہ رفر ایمان انچون نیک عمل خورسون اللہ رب العالمین زلان خویسون حکوم خورسون ام اللہ خان صلاح فیرہ خوران ششتا خورسون اور ارک گرو مانوشور لگی فجار ذرا ری اللہ خویسون অর্থাৎ আল্লাহর উপরে বিশ্বাস করছেন না আল্লাহর হুকুম আহকাম মানছেন না এরা ওই লাগি ফুজ্জার তো এরার বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিনে দিরা যে দুনিয়ায় থাকতে এরা কিতা করতা জাহান্নামের মধ্যে যে আগুনের আগে বিবরণ আইছে যে ইমুল্লা খান তার আজাব হইব তো এরা দুনিয়ায় তার খামটা কিতা আছিল আল্লাহ একটু তুল্লা ধররা ওয়াইদান ক্বালাবু ইলা আহলিহিম ক্বালাবু ফাকিহিন এরা মুমিন মুসলমানর খোতা ঠাট্টামশ করা হরতা ইমানদার যারা নমাজ পড়ইন আর ইমুল্লা খান মুমিন মুসলমান এরা নিয়া যে এরা তো শেখেলে এরা স্মার্ট না এরা ই যুগর নাই এরা ফুরানা যুগর এরা কিছু বুঝে না মাখাল এবুদের অনর খোতা কইতা আর গরো গিয়াল লেহরেও এই মুমিন অখলর কথা নিয়া মাতিয়া আর গরুর মধ্যে এরা সম্পর্কে যোগ সহল করতা এরারে হাসির খুরাক বানাইতা ওয়া ইদা রাআউহুম ক্বালু যখন তারা এই দুষ্কৃতিকারীরা মুমিন মুসলমান দখলরে দেখতা তো কইতা ইন্নাহা উলাই লা দাল্লুন এই যে মুমিন মুসলমান দখল এরা পথভ্রষ্ট এরা আসলে কিচ্ছু জানে না খানো খাই নমাজ রোজা ইতা ইতা কোনো খাবন নাই এরা কিন্তু বুঝেন না আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ
তারা নিজে আল্লাহর উপরে বিশ্বাস করেন না, আল্লাহর হুকুম আহকাম মানে না। যারা মানরা এরা নিয়া ঠাট্টা করি, তারা কইতো জেনে এরা এটা সঠিক ফতো তো নাই। তো আল্লাহ রাব্বুল আলামিনে তারার প্রতি তারা আল্লাহ কঠোরভাবে হইন যে ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন, তারা যে ইমোল্লা খান এক তো তারা নিজের ঠিকানা নাই, তারার নিজে আল্লাহর উপরে বিশ্বাস আনেন না, আল্লাহর হুকুম আহকাম মানেন না। আর যারা মানরা এরার নিয়ে ওমোল্লা খান কথাবার্তা কয়, তারারে কিতা এখানে কোনো ধরনের ডিউটি দিয়া তারারে ফাটানি হয়েছে নি, যে তোমরা দেখো যে খেরা সঠিক ফটো আসুন খেরা না। তো আল্লাহ রাব্বুল আলামিনে এই যে কিয়ামতের দিনের কইরা ফাল ইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াযহাকুন, তো দুষ্কৃতিকারে এরা তো দুনিয়ায় কিতা করতা মুমিন মুসলমান দখলরে নিয়া যারা আল্লাহর ইবাদত বন্দিগি করেন এরা নিয়া ঠাট্টা মস্করা করতা, কিন্তু কিয়ামতের দিন, কিয়ামতের দিন এরা তো জান্নাতও যাইবা কি মুমিন মুসলমান হল, আর কুফার হল যারা এই আল্লাহর কথা মানছেন না আর ওমল্লা খান মস্করা করতা দুনিয়ায়, তো হিদিন মুমিন মুসলমান হলে আসবা এরা রূপে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর এই যে তারার অবস্থান কিতা দেখবো আলাল আরাইকি ইয়ানজুরুন, অর্থাৎ সুফার মাঝে বইয়া আর এরার যে অবস্থার এগুলা দেখিয়া আসবা। দুনিয়ায় তো হেরা বহুত আসছিলা এরার উপরে, কিন্তু কাল কিয়ামতের দিন মুমিন মুসলমান হলে এরার উপরে আসবা। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় হাল সুব্বিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন, এদিন এই যে জাহান্নামের আগুনের মধ্যে যে এই ফুজ্জার এরা থাকবা, দুষ্কৃতকারী এরা থাকবা, এরার উপরে এই যে আযাব হল এটা কোনো জুলুম নাই, আল্লাহর পক্ষ থেকে জিয়াদতি নাই, একটা তারার কর্মর ফলও ভোগ কররা। এই যে বাদ কর্ম করছেন দুনিয়ায়, আল্লাহরে বিশ্বাস করছেন না, যে এত বড় এই পৃথিবী আর এই যে আল্লাহর কুদরত নিদর্শন এগুলা দেখিয়াও এরা বিশ্বাস করেন যে নিশ্চয় তো কোনো এক সত্তা আছেন, যে নাকি এই পৃথিবীর এই সুন্দর নিজাম একটা সালাইরা, এটা তো এত কঠিন কোনো জিনিস নাই। দুনিয়ার ব্যবসা বাণিজ্য সব কিছুর আকল আল্লাহ দিছেন, সব তা বুঝন, কিন্তু একজন মালিক একজন খালিক যে আছেন এই কথা বুঝন না। আল্লাহ একবার। তো একটা তারার কর্মর ফলই তারা বুক করবা কেয়ামতের দিন জাহান্নামের আগুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা জাহান্নামের আগুন থেকে হেফাজত ফরমাইন। আল্লাহ রাব্বুল আলামিন মায়ার দয়া করিয়া ঈমান দিছেন, আল্লাহর লক্ষ কোটি শুকরিয়া আল্লাহর দরবারও। আর আল্লাহর কাছে আমরার প্রার্থনা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ঈমানের উপরে আল্লাহ দাইম কায়েম রাখেন, আল্লাহ মৃত্যুর পর্যন্ত যেন আল্লাহ ঈমানের উপরে রাখেন, আমলের উপরে রাখেন, এবং আল্লাহ মৃত্যু যেন আমরার ঈমানের উপরে করেন, আল্লাহ রাজি আর খুশি যেন আমরার উপরে থাকেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত দর্শক, ইনশাআল্লাহ আমরা বড়ের দিকে যাইমু গিয়ে আজকের আমরা যে সবক আছে থিলাওত শুনবো, আর তারপরে যে রুলসগুলো আছে এই রুলসগুলো দেখবো, আর তারপর পর ইনশাআল্লাহ আপনারা কলের দিকে যাইমু গিয়ে। জাযাকুমুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وَإِذَا رَأَوْهُمْ قَالُوا إِنَّ هَؤُلَاءِ لَضَالُّونَ وَمَا أُرْسِلُوا عَلَيْهِمْ حَافِظِينَ فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا
من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون صدق الله العظيم. I'm going to do a first take. If you look from the top, وَإِذَا, make sure the noon is pronounced with ikhfa, because after noon second there's the letter qaf. So وَإِذَا, that look for the alif, it alif maddanai. Dalre noon shate taratari join khoruba. وَإِذَا, وَإِذَا النُّنْرِ إِخْفَى خُرْبَى قَفْ فُلْ مَغْلَتَى وَإِذَا قَلَ بُو وَعْمَدَّى وَعْمَدَّى فَرْ حَمْزَائِ سَيْوْزَ إِلَى next word on مُدَّى تُوِلِيَ مَدُّ الْمُنْفَصِيلِ تِنَا نِفْلَمْبَى وَإِذَا قَلَ بُو إِلَى لَعْمَدْ فَرْ خَرَاز زُبَرْ وَرْتَتْ مَدْ أَلِفْ مَدَّى Ahli ze Hamza. To ile madda asli tabi'i taki maddul munfasil yujibo tin alif lamba. Ahlihimu taratari. Nun sakin ikhfa. Qaf full mouth. Ba wa peshbu ikh alif lamba. To ikan no da huka foila ze wa idan qala bu ikano wa madda asil arir fure Hamza asil. El lagi madda asli tabi'i tin alif uigisil maddul munfasil. Ikano wa idan qalabu erfore hamza isena fakihin fa ise to ile madde asli tar ek alif lam barfre madde asli tabii takbo ahlihim qalabu fakihin zeha eha oilogi sutoha easy has ekta to je bottom throat or okta am ende di amra stop korbo madde arid wa idha dal alif dha ek alif lam ba raawhum Taratari Qa Alif Madda So one alif long and the Qaf is a full mouth letter and Lu Lamu Abish Lu Madul letter and for it Hamza isa Inna Hamza isa next word Tayle Abar Madul Munfasil Til Alif Lamba Khurbo Inna Nun Mushaddad Wajib Gunna Akmal Gunna Arba Na Short sound Quickly, ha'ula jai bagi. Inna ha maddul munfasil. Hamza pesh u. Ikta har for is a okkor. Wow nai. Okkor ulogi Hamza. To ha u. Taratari. La maddul muttasil. Same medal letter or for a same word with the Hamza is a ozehula e. Hamza ikche next shoman word with the maddul. Muttasil side of lamba hormu la ba la short sound balun ikan da hoga badar for ze alif alif ulugi alif madda to madol letter or fore da hoga kitai se shadda ise tashdid o ze lamur fore tashdid to amra madde lazimur khata for silam ze madde lazim madol letter or fore jodin tashdid ay tole eta ulugi bari thaqil thaqila আর যদি একটা একটা ওয়ার্ডের মধ্যে হয় লাবালুন ওই লগি একটা ওয়ার্ড ওয়ার্ডের মধ্যে আইছে অর্থাৎ কালামি তো মধ্যে লাজিম কালমি মুসাক্কাল সাইডে আমরা লম্বা করব আর এন্ডে দি আমরা ইন স্টপ করলে মধ্যে আরিদ বলুন ওয়ামা মদুল মুনফাসিল উরসিলু লাম ওয়া বেশলু এগালি লম্বা আলাইহিম আইন মিডল অফ দ্য থ্রোট And the meme sakin is har. Because after meme sakin, I said always look out for two letters. Another meme or the letter ba. If meme or ba does not appear, any other letter appears, we know the meme sakin will be pronounced without ikhfa or idgham, without any nasal sound. Clear is har. Ha ha middle of the throat a khalif lamba khurmu amra jehetu standing fata fi din wa full mouth and the madde arid
فَالْيَوْمَ تَلَتَرِ فَالْيَوْمَ الَّذِينَ ذَلِيَ دِذِي soft করি উচ্চারণ করবা আর এখালিফ লম্বা করবা আমানু আ মধ্যে বদল এখালিফ লম্বা মা শো সাউন্ড নু আরবার এখালিফ লম্বা আ আর নু দুইটা এখালিফ লম্বা করবা আর মাঝখানে বিমজোন মাঝে এটা শর্ট রাখবা আমানু মিনাল Kuffari, far of the shadda, shadda means double letter means double sound, and then we will stretch it one inch long due to the alif madda after it. Minal kuffari ra, empty mouth. Zaytu rani se, zair. Yaw bod, full mouth letter. Ha kun ha, middle throat or ha, end the madda aris khuryamra, stop hormu. Yaw bo ha kun, alal ayn, middle throat, a ra. Ra, full mouth, ebong, rar for alif madda ise, ar alif maddar for a same word or mudde, iki, oze hamza, same word or mudde ise, toile, ikta, madde asli tebe, ite ge hon uzibo, maddul, mutta sile khalif taki, silent lambo ibo. Alal ara iki, ya burun, ya nun sakin ikhfa, wa, full mouth, endedi, madde, arid. Arrari amra full mouth khori. Yanvurun. Hal. Tara tari. Ar ehi ha oilogi. Suto ha. Bottom throat or easy zekta. Thub biba tha. Make sure you pronounce the tha with the softer tone. Otherwise it will sound like the letter seen. Wow has a shadda. Shadda means double letter. Double letter means double sound. Thub biba. Thub biba. ثُوِّبَ الْكُفَّارُ Ufreze, I say, Omolahan. Ma, Mimalif Zor Ma, Echalif Lamba, Kafalif Zor Ka, Echalif Lamba, Nun Wapesh, Nu, Echalif Lamba. To you cannot Tino Ta Echalif Lamba, Korba. Ma, Ka, Nu. Onere, Zeshomoy, Duita Batinta Omolahan, Pasha Vashitache, Duita Koroin Lamba, Echta Koroina. To you cannot Ma, Echalif, Ka, Echalif, Nu, Echalif. Tinota, Echalif. Yaf'alun. Make sure that you pronounce the ayn from the middle of the throat so that it does not sound like Hamza. And at the end, we will do a mad al-arid, three alif long, and we will stop. Jazakumullah. Ashahuri Ruzgula Buchun. Kunu Zagazuin Nabu Jatakun. Abar Jigash Korba, inshallah. We try Korba Abar Buzayadibar. Hope you've understood the rules. However, if you missed any of the rules or you did not understand any particular rule, please by all means ask me again, inshallah I'll be more than happy to explain to you. Jazakumullah. Amra ekhon shorashori apnar kholor dike jaimu ki dekhi amrar sathe amrar shorbotom kholar khyas onlaino. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum. Je shomoy to kholar. Assalamu alaikum. Amar onurodh korbo je apnara jokhon কল ওয়েটিং গো থাকবা লাইনো অপেক্ষা থাকবা তো একটু খেয়াল রাখবা আপনার ট্রেন কোন সময় আইছে যাতে করে আপনার এত কষ্ট করি অত সময় নিয়ে আপনি ওয়েটিং করলা একটা আশা নিয়ে সবখান শুনাইতাম আর তারপরে যখন ফারুন না জেলার আপনারও খারাপ লাগে আমারও খারাপ লাগে যে আপনার লাইনটা ড্রপ করে আর নেক্সট লাইনে যাওয়া বাট কিছুক্ষণ অপেক্ষা করি আমরা দুই তিনবার দেখা যখন আপনার রেসপন্ড করেন না আমরা অল্টারনেটিভ আর কিছু থাকে না আমরা নেক্সট খোলো যাওয়া লাগে তো আমরা এর পরের লাইনে দেখে খেয়াস হইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভালো আছেন হুজুর আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন জি ভালো আছি আলহামদুলিল্লাহ হুজুর আমরা দুইজনে ফরমুজ ঠিক আছে ইনশাআল্লাহ আপনি প্রথম শুরু করলে কা জি ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون
মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করছেন। ওয়াও, যে ওয়াও লেটার আমরা কোন জায়গা থেকে উচ্চারণ করি? ঠোঁট থেকে। তো ঠোঁট থেকে উচ্চারণ করবা ওয়া উই উ। সো ফা ওয়াও পেশ সু, ফা ওয়াও পেশ কি তাহলে সু, ওয়াও জের উই উই। ঠিক আছে, ওটা একটু ইয়ে করবা, প্র্যাকটিস করবা। আর একটা জিনিস মনে রাখবা, লেটা কফ যে নখতালা, দুই নখতালা কফ, এই লেটারটা চিকন লেটার নিনা মোটা লেটার? মোটা। ঠিক আছে, তো ও যে উফরন লাইন ইলা আহলিহিমু ক্বালাবু ক, মোটা করে কইবা ক্বালু, এখানেও বাক্যা মোটা করে উচ্চারণ করছেন। তো যত জায়গাত নখতালা কফ, অর্থাৎ যেটাতে আমরা বড় কফ কইয়া থাকি আর কি, তো খুব সম্ভবত আমরা বড় কই এই যে মোটা সাউন্ড লাগিও মনে হয় বড় কয়। তো ওখানে মোটা করে সাউন্ড উচ্চারণ করবা। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করছো। নেক্সট কে দিলাও কা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হু ইজ দিস? দিস ইজ আফসানা। আফসানা, মাশাআল্লাহ, হাউ আর ইউ আফসানা? আলহামদুলিল্লাহ, আই'ম ফাইন, হাউ আর ইউ হুজুর? আলহামদুলিল্লাহ, গুড, মাশাআল্লাহ। ওকে আফসানা, লেটস সি ইওর সাবাক ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون. ما شاء الله, that was very good. Afsana, Afsana, two places, okay? Top line right at the end. قالوا. So the قا, how much are we going to stretch? Top line, right at the end. Three alif long. The lu is a three alif long. What about the qa? One alif long. So make sure you do the qa one alif long. Okay, you stretch the lu, but the qa, make sure you pronounce it one alif long. Second line in the middle. Wa ma ursilu. How much we gonna prolong the sound of lu? One alif long. Okay, mashallah, very good. So wama, you did long, then the lu, make sure you pronounce it one alif long. Wama ursilu alayhim. Okay? Okay. Mashallah, very good recitation. Well done. Jazakumullah. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Mashallah. আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর এই সুন্দর তিলাওয়াত কোরআন এর সুন্দর মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাউকা। ফ্যামিলির মধ্যে আল্লাহ খেয়ের এবং বারাকা দান ফরমাউকা। জেলা খান, ফ্যামিলি মিল্লা এই কোরআনের পিছনে মেহনত কররা, আল্লাহ যেন এই ফ্যামিলিরে আল্লাহ আল্লাহর আমনের মধ্যে রাখেন, আল্লাহর প্রোটেকশনের মধ্যে রাখেন, আল্লাহ হিদায়তের উপরে রাখেন। বিশেষ করে আউলাদ হলের জন্য আল্লাহ নেককার দিনদার বানায়, এই কোরআনের সাথে মহাব্বত করনেওয়ালা বানায়, কোরআনের হিদায়ত উপরে আল্লাহ সবসময় রাখেন। এই বাচ্চাইন ওই লাগিয়ে আমরা নেক্সট প্রজন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্ম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরার ভবিষ্যৎ প্রজন্মরে আল্লাহ ইমানের উপরে রাখেন, আমল উপরে রাখেন, আল্লাহ এই বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ থেকে যেন আল্লাহ তারারে মাহফুজ রাখেন, প্রোটেক্টেড রাখেন, এবং আল্লাহর খাস রহমত আর বরকত যেন আল্লাহ তারার উপরে রাখেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন? أعوذ
بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء ضلال جنة وشنة إن هؤلاء لضالون وما يقول زني راني نفسا را را رفري جوزوم وما أرسلوا وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون ما شاء الله كو شندوت لا تخصون جزاكم الله وعليكم السلام ورحمة الله وبركاته الله رب العالمين افنا لي شندوت تلاوت قرآن ري محنة الله قبول منظور فرما وكفى من المدى الله خير من بركار فإسلا فرما يدوك اي قرآن وربركة دي الله قرر পরিপূর্ণ বরকতময় বানাইয়া দাও কা আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই কি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম হ্যালো আসসালামু আলাইকুম হুজুর আপনি ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ জি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন জি হুজুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি সবার শুনাই লও কা জি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فاكهين أهلهم إذا ننسى كنت إخفاء خربا أرفالم بخربنا فاكهين إلى أهلهم انقلبوا إلى أهلهم أذن نون ساكن نايني إخفى أهلهم انقلبوا فاكهين وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فاكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفر يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون মাশাআল্লাহ খুব সুন্দর তিলাওয়াত করছেন ও যে ফাকিহিন আর সুবিবা নিজ টাইমে একটু প্র্যাকটিস করলিবা আর ও যে আরো মানছি ফররা একটু খেয়াল করলিবা সুব ফা ওয়া পেশ সুব ওয়া জের উই সুব উই সুব উই ওমলা খান প্র্যাকটিস করবা ঠিক আছে বাকি আলহামদুলিল্লাহ খুব সুন্দর তিলাওয়াত করছেন জাজাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা ফ্যামিলির মধ্যে আল্লাহ খেয়ের এবং বারাকা দান ফরমাওকা আল্লাহর পবিত্র কালাম সহি সুন্দর করে তিলাওয়াত করার আল্লাহ সহজ করে দেওকা আসান করে দেওকা আমিন ইয়া রাব্বাল আলামিন সবাই দর্শক আমরা ছোট্ট একটা ব্রেকও যাওয়া লাগে ইনশাআল্লাহ ব্রেক থেকে আবার আপনারা সবক শুনবো আমরা সাথেই থাকবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. شمالی تو دین تی وی داشتیم با هم بندار الحمدلله بیرون تلفن را برای افتادن خدمت از روی سی افتادن دخرا قاری القرآن و از کامرا جز عمر سوره المطففین و شش آن شو ارتد اختریش نمبر آیت تکینه یا سوره المطففین و شش فرزون تام راس که پرکتیس خورا امرا انشاءالله اخون شورا شوی افتادن کلور دیگه زیمونگی دیگه امرا شده ای مورد خیاسون السلام علیکم و رحمت الله و علیکم السلام و رحمت الله جی ماشاءالله بالا سو نفرا؟ جی الحمدلله. الحمدلله. جی سو ماشون ایلو که؟ جی. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين وما أرسلوا لو لم بيمنني لام مرفوع واو مدة وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون ما شاء الله كم شندور تلا تخصون افنا اخفا زي نني اخفا تو اخفا شب دور معنی کی تاکو کسان اخفا معنی لو لوکانی هاید خورا ٹھیک اسے نون ساوند نجل ساوند خوریا اچھا تو امرا ہائیڈ زی خور رام کی تا ہائیڈ خور رام نون ساوند نون ساوند ریحاز خور رام لگی امرا ناخدی نیرم گی ٹھیک اسے تو او سے افنے سائن نمبر لائنور اور تد نیسول لائنور اخبر اینڈور ورڈ زی یا ورون زلان خوی سون اکٹوی لوگی شوٹک با بے اخفا ننی اور اخبر افرون لائنو فائلہ دے دے الا اهلهم اوখানো যে নুন সাউন্ড আমি শুনতাম ফারসি তখন আপনার একটা ইখফা হইছে না তো যে ইয়া ভরুন জেলান কইছন ও কইলগি ইখফার সঠিক প্রোনান্সিয়েশন বুঝছেন তো ওমলা খান হখানো নুন সা কিন একটা ওই কিতা ইখফা নাই নি তো হখানো নুন সাউন্ড প্রকাশ করবা না হাইড করবা ইখফা করবা الا اهلهم বুঝতে পারছো নি যদি কই ইলা আহলিহিমুন তাইলে নুন দে আমি সাউন্ড শোনা যার বুঝতে পারছো নি ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত করছেন জাযাকুমুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তেলাওয়াত কুরআন আর এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা ফামিলির মধ্যে আল্লাহ খেয়ার এবং বারাকাত দান ফরমাওকা আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কুরআন এর পিছনে যেভাবে মোহাব্বত কররা গুরুত্ব দেখাইরা আল্লাহ এই কোরআন ও নূর দিয়ে অন্তর রেজন আল্লাহ মুনব্বর করে দিন আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবক শুনাইলেও কি ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من
MashaAllah, MashaAllah. Kubi shundotilat khusun jazakumullah. InshaAllah. Wa alaikum salam wa rahmatullah. Allah Rabbul Alamin afna ayy shundor tilawat Qur'an ura ayy shundor mehnot tilay qubula manzur formauka. MashaAllah, zibabi Allah Rabbul Alamin pisunem mehnot khurra gurutto de khaira. Allah Rabbul Alamin adahuka. خود شندور خوری تلاوت خورار توفیق دیرا دعا خوری الله رب العالمین زنو اومولا خان شمستر قرآن صحیح شندور خوری بیشی بیشی خوری تلاوت خورار اللہ توفیق دان فرماین اولاد اخلی زنو اللہ نیک کار دین دار بناین ای قرآن اور هدایت رو فرزن اللہ شوب شمائر خون آمین یا رب العالمین امرا نیکسٹ کولر دیگه زیگی انشاءاللہ السلام علیکم ورحمت اللہ علیکم السلام ورحمت اللہ وبرکاتہ بلانی حضور جی الحمدللہ فنانا بلا سوئن جی الحمدللہ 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 سبق شنا ہی لوکا انشاءاللہ حضور امین فوری لی اخنا اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسل عليهم حافظين وما أرسل لو خلف لامبوي بنا لا مرفون واو مادة واو ساكنة راكي بيش وما أرسل عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفر آمانو آزو توان لامبا خورسو نویه اخلیف لامبا خور با خلی ماز خانور زی ما اخت شورت تخ بو نانی فالیوم الذین آمنو من الكفاری اومالا خان فالیوم الذین آمنو من الكفاری یدحکون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون ما شاء الله كوشن دوتي لا تخصون او ده ثوب وي وي اختو لنبوي جار فا واو پش ثوب واو زر وي ثوب وي ثوب وي بل ثوب وي بل خوي لوكا هل صويب الكفار ما كانوا يفعلون شو دو خوكا سين صويب ال صويب ال او تيكا سي تو افنا نيزو تايمو شو دو او ورد آيات استا آيات فراد دور خان ناي افنا او ورد دور خان بچون ني خلا استا آيات فراد گلنه ني افنا ايكانو كونسنتريت تختو ناي بچون ني شو دو صويب ال صويب ال جي خوكا ثوب ويبل او اخون ঠিক আছে তো নিজৰ টাইম ওজে উই টা একটু লম্বা খৰি আপোনাৰ অৱস্থাই কিছু নাই আপোনাৰ শুধু ও ওয়ার্ড ثوب ويبل কেনে ওয়াও ৰিফ্ৰেশ শব্দা শব্দা মানে ডাবল লেটা মানে ডাবল সান সা ওয়াও পেছ ثوب যখন কইবা তখন ওয়াও আর মনে রাখবা ওয়াও রে ঠুটটাকে উচ্চারণ করবা কেনে আমরা অনেকেনে নি ঠুটটাকে উচ্চারণ করতে একটু কষ্ট হয় বিদ আমরা কিটা করি গলাটা কি মানে হামজার উচ্চারণ নাই বুঝিনি তো নিজৰ টাইম একটু প্র্যাকটিস কৰি লিবা অনেক সুন্দর তেলাওয়াত করুন ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তেলাওয়াত কুরআন আর মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা ফ্যামিলি সবাই রে আল্লাহ নেক কার দিনদার বানাওকা সলিমা আকলিমা মারুফা সাজিদ রহমান সবাই রে আল্লাহ এই কুরআন আর হিদায়াত উপর যেন রাখুন এবং এই কুরআন আর নলেজ দিয়ে আল্লাহ যেন মালামাল করে দেন قرآن و شهده زنو شوب شما محبت رقن والا اللہ بنائن آمین یا رب العالمین امرا نیکسٹ کولر دیگه زائی گئے انشاءاللہ السلام علیکم ورحمت اللہ وعلیکم السلام ورحمت اللہ وبرکاتہ بلا سنن جی الحمدللہ افنر بلا سوئن الحمدللہ الحمدللہ جی الحمدللہ بفولی لئے جی شنائی لئے
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين. وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون. وما أرسلوا عليهم حافظين. فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون. هل ثوب الكفار ما كانوا يفعلون. মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত হোসেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাব্বুল আলামিন মাশাআল্লাহ, আল্লাহর ফজল করম। দেখো কা মেহনত করিয়া যাইরা এবং সময় দিরা, কোরআনের প্রতি শ্রদ্ধা দেখাইরা, গুরুত্ব দেখাইরা, মায়া দেখাইরা, আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পবিত্র কালাম জেলাখান আশা করছেন মনের মধ্যে শখ যে সহি শুদ্ধ করি তেলাওয়াত করতা, আল্লাহ এটার তৌফিক দিরা। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মাওলানা খান সহি শুদ্ধ করি, সমস্তটা কোরআন বেশি বেশি করি, আল্লাহর পবিত্র কালাম তিলাওয়াত করার তৌফিক দান ফরমায়। এই কোরআনের বারাকা দিয়ে আল্লাহ ঘর যেন বিশেষ মবরুক বানাইয়া দেন, আল্লাহর যেন আল্লাহ নেককার দিনদার বানায়। আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা নেক্সট কলের দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবক শুনাইলো কা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযান কালাবু ইলা আহলিহিমুন انقلبوا فكهين. وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون. وما أرسلوا عليهم حافظين. فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون. هل ثوب الكفار ما كانوا يفعلون. মাশাআল্লাহ, খুব সুন্দর তিলাওয়াত করছেন। এই যে দুইটা জায়গাতে একটু খেয়াল করলি বা, একবারে উফরের লাইনও, একবারে উফরের লাইন ফয়লা যে ওয়া ইদা, এখানে নুন সাকিন নাইনি, ইখফা হইতো। হ্যাঁ ঠিক আছে, তো ইখফা করবা। আর ওই লগি যে নিচল লাইনর যে ওয়ার্ড লাস্টর আয়াত হাল সুবিবাল, হাল থাকুক শুধু সা ওয়াও পেশ কিতা হয় দেখবা যে আপনার সাউন্ডটা ঠুটোর গুলাইত আইয়া শেষ হইতো, বুঝছেন, গলাত নিবা না সাউন্ড। এন্ডে দি দেখবা আপনার ঠুটো আইয়া সাউন্ড হইতো, বুঝছেন, এরপরে আরবার ওয়াওজের খিতা হয় জি না সুম ই সুম ই, তখন আপনার সাউন্ডটা যার কি গলাত। আর ফুম ফুম যখন খইবা তো দেখবা ঠুটোর গুলাইত আইয়া সাউন্ড আটকের, বুঝছেন নি, ফুম উই ফুম সু। দেখো আমি যখন খইব সু হামজা গলার তো আপনার নিজের টাইম আপনি হয়তো বেটার হইব। সবাই যদি অমলা খান নেনি যে মাখারিজগুলা খিতা যে কোন জায়গা থেকে কোন অক্ষর উচ্চারণ হইব, তো অমলা খান হয়তো বা আপনার একটা আয়নার সামনে আপনি বইয়া
আর ওগুলা প্র্যাকটিস করবা। ওয়াও ওয়াও নেনি ও যে আগেও কইছি যে এটা হইলো কি ঠুটর অক্ষর নেনি, ঠুটর অক্ষর তো আমরা হামজা নেনি সবচেয়ে ইজি হইলো কি হামজা, তো এই ওয়াওর জায়গাতে আমরা হামজা উচ্চারণ করলে ইজি লাগে আর একটু ডিফিকাল্ট লাগে, বাট প্র্যাকটিস আস্তে আস্তে প্র্যাকটিস করবা যত মাস করবা নেনি এর লেগে লিগে থাজুই দই লিগে মাস করু ফিরে যত প্র্যাকটিস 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 আর যত প্র্যাকটিস করবা অত দেখবা আরও সুন্দর। ঠিক আছে, জাজাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাউকা, আল্লাহর পবিত্র কালাম সহি সুন্দর করে তিলাওয়াত করার আল্লাহ সহজ করে দেউকা, আসান করে দেউকা, এই কোরআন নূর দি আল্লাহ অন্তরে মুনব্বর করিয়া দেউকা, ফ্যামিলি সবাই দি আল্লাহ নেককার দিদার বানাউকা, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মাশাআল্লাহ, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ হুজুর আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবক শুনাইলো কা? জি আচ্ছা হামকা লাগি দোয়া করেন যা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম, وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فقيهين, وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون, وما جئ ওমা উরসিলু আলাইহিম হাফিজিন, পালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াযহাকুন, আলাল আইন হইবা আর লামরে লামর সাথে জয়েন করবা আলাল আরাইকি ইয়ানজুরু, হাল সুইবাল কুফারু মা কানু ইয়াফআলুন। মাশাআল্লাহ, খুব সুন্দর তিলাওয়াত করছেন। দুইটা জায়গাতে একটু খেয়াল করবা, একটা হইল কি একবারে উফরন লাইনের শেষে দি দেখো কা, উফরন লাইনের শেষে দি ওয়া ইদা রা আউ হোম হোক সাইন ওয়াইজা রা আউ হোম। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে বুঝুন নি। আর আরেকটা হইল কি ও যে দ্বিতীয় লাইনের ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজ, হা একটা কোন কোন হা বড় হা নেই, বড় হা বড় হা কোন থেকে উচ্চারণ করুন? গলার মিডল, গলার মাঝখান থেকে। জি জি, ও ওখানেও একটু মিডল থেকে উচ্চারণ করুন, বড় হা উচ্চারণ হইতো আর কি। ঠিক আছে, আর আরেকটা হইল কি যে নিচের লাইনের হাল উচ্চারণ হয়ে যার বুঝছেন নি, সুবিবাল শুধু ও ওয়ার্ড হোকা, সুবিবাল সুইবাল সুইবাল আপনি হই না সুউইবাল, হ্যাঁ এখন কি একটু বেটার সুউইবাল ফুবারু সুবিবাল সুবি হাল সুউইবাল সুউইবাল, আপনি হাল খোয়ার দরকার নাই, কুফার খোয়ার দরকার নাই, শুধু সুবিবাল সুইবাল। ঠিক আছে, এখন বেটার হর, এখন এখন আর একটু ভালো হর, মানে ফয়লা জেলান কইছন ইয়া উচ্চারণ করা বুঝছো নি, সুই ই যদি নয় তে ইয়াজের ই অর বুঝতে পারছো নি, আইখান অক্ষর হইল কি ওয়াও, তো এটা শুধু আপনি নাই অনেকেরও আপনার একটা মিস্টেক হর যে ওয়াও একটু উচ্চারণ করতে কষ্ট হয়, তো ঠুটটা কি ওই জন্য ইয়া ওইল কি আপনার এই যে মুখর ভিতর থাকি ইয়া উচ্চারণ নয়, আর হামজা গলা থেকে উচ্চারণ হয়, আর ওয়াও ঠুট থেকে উচ্চারণ হয়, তো একটু প্র্যাকটিস করবে, একটু কষ্ট লাগবো, আর ডাবল লেটা যখন উচ্চারণ করা হয় এমনিও একটু কষ্ট লাগে, বাট প্র্যাকটিস করবে। আর আপনি আয়াতর বিগিনিংও আর হিবাজু দেখবা না, আপনি শুধু ও ওয়ার্ডও কনসেনট্রেট করবা, ও ওয়ার্ডও ফোকাস করিয়া ফুম উই বাল ফুম যখন কইমু আমি সা ওয়াও পেস্ট ফুম ফুম দেখো কা ও যে ঠুটর গুলাই ওয়াও আমি ঠুট থেকে উচ্চারণ করলাম, অক্ট হইল কি ওয়াওর সঠিক মাখরাজ মানে যেখান থেকে উচ্চারণ হইতো। ঠিক আছে মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ, অনেক সুন্দর তিলাওয়াত করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআনের এই মেহনতের আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাক। মাশাআল্লাহ, মেহনত করিয়া যাইরা আমি সবসময় হইয়া থাকি যে আমি জানি আপনারা নিশ্চিন্ত থাকবা যে আপনারা বড় কষ্ট কররা, আপনারা বড় কষ্টর যে অনেক বয়সের মধ্যে মানে যখন বয়স বৃদ্ধি পায় তখন অনেকটা জিনিস মানে করতে একটু কষ্ট হয়। তো এই যে আপনারা মেহনত কররা আল্লাহ রাব্বুল আলামিন আজর আযীম আল্লাহ নসিব করবা। এই দেখো যে অনেক মানুষ আছে না যে সহি করে কোরআন তিলাওয়াত করতে পারে না, অথচ এই ফিকিরও নাই, এই চিন্তাও নাই। আল্লাহ যেন আপনার মধ্যে এই ফিকিরটা দিছ, এটাই কিন্তু আল্লাহর বড় মেহরবানি, বড় মেহরবানি। কতটুকু আপনি আমি কিতা করতাম পারবো একটা কিন্তু আমরার গেছে না, এটা একমাত্র দেনেওয়ালা আল্লাহ। কিন্তু মেহনত ওই লোকে আমরার পক্ষ থেকে, আমরা স্ট্রাইভ করা, স্ট্রাগল করা, কোশিশ করা, ট্রাই করা, এটা কিন্তু আল্লাহ আমরা এই ক্ষমতা দিছ। আর যখন কোশিশ করবা, ট্রাই করবা, দেখবা আল্লাহ রাব্বুল আলামিনে দিবা আর আজর আর সওয়াব একটা ভরপুর। সেটা আল্লাহ অতুর্ত জিনিস চাই যে দেখি আমার বান্দাবান্দি কিতা করণ, তারা এই যে মেহনত কররা এটা কিন্তু অনেক বড় জিনিস। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর পবিত্র কালাম সহি সুন্দর করে তিলাওয়াত করারে সহজ করে দিন, আসান করে দিন, হায়াতের মধ্যে এবং সেহত তন্দুরুস্তির মধ্যে যেন আল্লাহ বারাকা দান ফরমায়। এই কোরআনের রাহমা বারাকা দিয়ে আল্লাহ ঘরে যেন আল্লাহ ভরপুর করে দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ যে ওয়ার্ড আমি কইব না নি, আমার কথা শুনে নি, ও ওয়ার্ডের মধ্যে আপনার কনসেন্ট্রেট করবা বুঝছেন নি, আপনার ও যে আয়াতর বিগিনিং থেকে পড়বা না, বুঝতে পারছেন নি? কিন্তু যখন আপনি আয়াতর বিগিনিংও গেলা তখন যে মুখ্য উদ্দেশ্য যেটা আছিল যে জায়গা এখানে আইতে আইতে আপনি একটা ভুলে যাবা বুঝছেন নি? তো হিবাজু তো আপনার ঠিক আছিল, তো হিকান হইয়া আপনার যেটা আপনার সমস্যা যে ফা লম্বা করলি না, তো আপনি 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 ও জায়গা প্র্যাকটিস করুক কা ফা কি হিন ফা কি ফা কি ফা কি হিন ঠিক আছে। এখন দেখছো আপনার ঠিক হইছে, তো আপনি ও ওয়েট করবা, বাকি হিগুলো তো আপনার ঠিক আছে, বুঝতে পারছেন নি আমি কোন কথা কইছি? জি ক্যারি অন হইলো কা رأوهم قالوا إن هؤلاء لضالون. لا ضا ضادنا دي فول ماز لا تو موتا كوري يوتشانو كوما لا ضا نايلة دال الله كانو يجيبو لا ضالون لا ضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون. ما شاء الله كو شندو تلاوت خصوصا تو افني لاني افنان نزو تايمو او شدو اوورد ফাকিহিন ফাকিহিন কতবার জফবা। তো যখন এই ওয়ার্ড আপনার আয়াতটা আইব না তখন আপনি আস্তে আয়াত ফড়কা, তো ও ওখানে আইয়া আনলেও যে আপনি কতবার জফিলিছেন তো ফাকিহীন ঠিক করলিছেন, আপনার ও যে নতুন যে ঠিক করছেন হকটাও আইব। আমার খোয়ার মিনিং বুঝছেন না আপনি? ঠিক আছে মাশাল্লাহ, জাজাকুমুল্লাহ খুব সুন্দর তিলাওয়াত করছেন দিলাওকা। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. MashaAllah. Bala sun afne. Alhamdulillah, Zurasi wala. Kato shodhi wale zi wada change zi tel nagi. Ji, hai fi bar amaro, amaro bura. Amaro yawar nani. Ji, amaro hai fi bar zi gaya. Fakihin. Ji. Wa idha inna haula ila da'lu la da'lu. Na badre lamba korba igu madde lazim. Bujhun ni. Madde lazim. Badre lamba korba sahid alif khuriya ende di lamar sathe join korba. La dal alhamdulillah inadi furina ghayril maghdubi alayhim wala dalin zalan khoy to okano la wa hikano lin asil alikano lun la dalun inna haula ila dalun wa ma أُرْسِلُ عَلَيْهِمْ حَافِظِينَ فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ حَرْفُ الزُّبُرْ يَضْحَكُونَ عَلَى الْأَرَائِكِ يَنْظُرُونَ هَلْ ثُوِّبَ الْكُفَّارُ ما كانوا يفعلون ما شاء الله كم شندور تلات خصوصاً وزي أفر الله إنور إخبار الشاشة دي أو أتا أكتو براكتس خل لين جانو وإذا شبدوي سي وإذا را أو را زبر را حمزة واو زبر أو وإذا را أو هم خوكا سي وإذا را أو هم جي ওখান ঠিক আছে একটু নিজ টাইম প্র্যাকটিস করে লিখো মাশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহ রাব্বুল আলামিন আফদার উপরে সুন্দর তেলাওয়াত কুরআনুল কারীমের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা এই কুরআনুর বারাকাত দিয়ে আল্লাহ করে ফ্যামিলি আল্লাহ মবরুক বানাওকা اولاد খলরে اولاد আর اولاد খলরে আল্লাহ নে কার দিনদার বানাওকা আল্লাহ এই কুরআনুর বারাকায় যারা অসুস্থ আছেন সবাই দিয়ে আল্লাহ شفاء كاملا عاجلا مستمرا الله يدان فرماوكا اي قران النور دي الله انتر منور خلي دوكا امين يا رب العالمين عمرا نيكست كولر ديكي زيكي ان شاء الله السلام عليكم ورحمه الله وعليكم السلام ورحمه الله جي بلا سنين جي الحمد لله افطر بلا سوي جي الحمد لله ما شاء الله ان شاء الله نعيم بلا سوي جي عنايت عنايت سوري عنايت عنايت سلام دي بقى ان شاء الله جي اجي ان شاء الله اوكي Inshallah, Inshallah. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa idhan kalabu ila ahli munkalabu faqi'in. Ila ahlihi. Lamar fari haa raktas. ফাকি হিন তাড়াতাড়ি আর এরপরে হিন আরো কুয়ার
Auto hoye geche bujcho ni to nijer time o bolaga ar ektu practice holo to dekhba khub sundor hoye jar continue kholo ka izara au hum qalu inna ha ula ba korba na hala boibo u short ar ba la la boibo ha ula i la dalun وَمَا أُرْسِلُوا عَلَيْهِمْ حَافِدِينَ فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ عَلَى الْأَرَائِكِ يَنْظُرُونَ هَلْ ثُوِّبَ الْكُفَّارُ مَا كَانُوا يَفْعَلُونَ মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত হচ্ছে ও দে সুবি ওয়াও ওটা ইয়া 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 লাগা প্রোনাউন্সেশন আইয়ার বুঝছনি সুব উই উই জি উই ঠিক আছে আর ফয়লা ফয়লা দে সুব ফা ওয়াও পেশ উই উই দা ফুই ফুই খইবা না ফুব সু উই উই ফু উই সু উই ফু উই হ্যাঁ তো ও নিজের টাইম ও ওটা প্র্যাকটিস করলে ভাই ইনশাআল্লাহ জি জি ঠিক আছে ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন তিলাওয়াত এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও কা ফামিল উইদ আল্লাহ খায়র এবং বারাকাত দান ফরমাও কা আল্লাহর পবিত্র কালাম সহিহ সুন্দর করে তিলাওয়াত করে আল্লাহ সহজ করে দেও কা আসান করে দেও কা ফেমেলি সবাই রে আল্লাহ এই কোরআনর হিদায়ত উরফে আল্লাহ সব সময় রাখাওকা বিশেষ করে হিদায়ত বৈরায় সবাই রে আল্লাহ হায়াতন তৈবা দান ফরমাওকা আল্লাহর আমনর মধ্যে আল্লাহর হিফজর মধ্যে আল্লাহর প্রোটেকশন মধ্যে আল্লাহ সব সময় রাখাওকা আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম সালাম রাহমাতুল্লাহ বলানিজ আলহামদুলিল্লাহ আফতার ভালো আছো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সুদাই লাগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহিম ওয়া ইযাম আলাবু ইলা আহলিহি আলাবু ফাকিহি ওয়া ইযা রাআহুম ক্বালু ইন্না হাউলা হাউলা وَمَا أُرْسِلُوا عَلَيْهِ مَحَامِلِينَ فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ عَلَى الْأَرَائِكِ يَنْظُرُونَ هَلْ ثُوِّبَ الْكُفَّارُ مَا كَانُوا মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত হোসেন ও যে দ্বিতীয় লাইনের ফয়লা ওয়ার্ড ইন্না নুন মুশাদ্দাদ তো গুন্দা করবা এরপরে হা থিন আলিফ উ শর্ট সাউন্ড আর বা লা সাইড আলিফ বুঝতে পারছো তুমি ইন্না হাউলা ইলা দাল্লুন মাশাআল্লাহ জাযাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তেলাওয়াত কুরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা আল্লাহর পবিত্র কালামের নূর দিয়ে আল্লাহ অন্তর যেন মুনাব্বর করিয়া দেন এই কুরআনের হিদায়ত যেন আল্লাহ সব সময় রাখেন এই কুরআনের বারাকা দিয়ে আল্লাহ গড়রে ফ্যামিলি যেন আল্লাহ মবরুক বানায় বরকতময় বানায় আমিন ইয়া রাব্বাল আলামিন সবাই দর্শক আমরা ছোট্ট একটা ব্রেক যাওয়া লাগে ইনশাআল্লাহ ব্রেক থেকে আবার আপনারা সবার শুনবো আমরা সাথেই থাকবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দিন টিভি দর্শক বান্ধবীদের আলহামদুলিল্লাহ বিরতির পর আবার আপনারা খিদমতে হাজির হয়েছে আপনারা দেখা কারিল কোরআন
এবং আজকে আমরা জুজ আম্মার সূরাতুল মুতাফিফিনের শেষ অংশ অর্থাৎ 31 নম্বর আয়াত থেকে নিয়ে সূরাতুল মুতাফিফিনের শেষ পর্যন্ত আমরা আজকে প্র্যাকটিস করলাম। আমরা ইনশাআল্লাহ এখন সরাসরি আপনাদের কলোর দিকে যাইব কি দেখে আমার সাথে এই মুহূর্তে খেয়ে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মাশাআল্লাহ ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবক শুনাইলো কা? ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن على الأرائك ينظرون الكفار الكفار ما كانوا يفعلون. ما شاء الله كل شنو تلا سوسوين وعليكم السلام إن شاء الله. أو ذا ثوبي با أو خانو إختو براكسس خل با ثوي خوي بنا ثوي أي لغة يار أتشارون أر ثوبي ওই লগি ওয়াওর উচ্চারণ বুঝতে পারছো? শুধু সুবি ও ওয়েড হইল কা সুবিবাল সুবিবাল এখন ঠিক আছে এখন ঠিক আছে সুবিবাল সুবি সুবি জি সুবিবাল জি আপনি আপনি নিজর সাউন্ড শুনবা আপনার নিজর আওয়াজ আমি ই কইরাম না উই কইরাম ই জি সুবি ও ওখানে নিজর টাইম একটু প্র্যাকটিস করবা জি আমরা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ হুজুর। ইনশাআল্লাহ সবক শুনাই লোক। ইনশাআল্লাহ হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইযা ক্বালাবু ইলা আহলিহিম ক্বালাবু ফাকিহিন وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار এই সুন্দর মেহনত ফার্মাউকা এই কুরআনুর নূর দিয়ে আল্লাহ অন্তর মুনব্বর করিয়া দেও কা ফ্যামিলি সবাই আল্লাহ এই কুরআনুর পিছনে মেহনত করে আল্লাহ বানাইয়া দেও কা এই কুরআনুর হিদায়াত উপরে আল্লাহ সবরে রাখুক আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ দোয়া بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوا قالوا إن
هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل صوب الكفار ما كانوا يفعلون. MashaAllah, MashaAllah. Khoob shundar tilawat ho se, jazakumullah. Allah Rabbul Alamin afzal shundar tilawat, Quranul Kareem aur shundar behnon se Allah qubool aur manzoor farmao ka. Hayat aur mundiyat durust mein Allah baraka daan farmao ka. Ei Quranul noor de Allah antar re munawwar khuliya deo ka. Family shobai re Allah nek kaadin dar banao ka. Ameen ya Rabbul Alamin. Amra next caller dike jaiye inshaAllah. Assalamu alaikum wa rahmatullah. وعليكم السلام ورحمة الله وبركاته. بلاس الحمد لله. فضل بلاس وين؟ الحمد لله. الحمد لله. صباح شو ليلوك؟ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فاكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثيب الكفار ما كانوا يفعلون. ما كا اخلف لبا اخلف لبا نو يخلف لبا ما كانوا يفعلون. MashaAllah. So, if you have two things, what will happen? Last one, ayat one, the hal thubiba, thuyi khuyba na, ya uchanan khurba na. Thawa apesh, ji khuka? Hal thuyiba. Thubiba, haa, tika se. Ekon waw uchanan on. Ar foyla ayat, dekho ka, baki alhamdulillah kum shundar hoi se, foyla ayat or, is a lamba batir mudde, ekon shomashya se, تو آپ نے دیکھو کہ وَإِذَا قَلَبُوا قَالَ تَرَا تَرِي بُو لَبُوِ بُو وَإِذَا قَلَبُوا خو کا سائن وَإِذَا قَلَبُوا وَإِذَا نُن سکن اخفا وَإِذَا قَلَبُوا بُو بُو تین علیف لمبا مد منفصل وَإِذَا قَلَبُوا إِلَى إِلَّا أَهْلِهِمُ أَهْلِهِمُ إِلَّا أَهْلِهِمُ هِلَا بُوِزَرْ إِلَّا أَهْلِهِمُ إِلَّا أَهْلِهِمُ قَلَبُوا قَلَبُوا فَالَ بُوِتُو رَيْتُو فَالُ فِرِزْ خَلِي زُبُرْنَا اِنَا قَلَبُوا فَاكِهِن فَاكِهِن وَيَلَا بُوِزَار فَاكِهِن فَاكِهِن امی خوئی افنی شنو کا فوئی اللہ فَاكِهِن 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 فَالَ بَغُرْبَانَا کی جائی بگی تَرَا تَرِي فَاكِهِن فاكي خوكا سايد فاكي فاكي هين هين فاكي فاكي هين خون ديگه هزه تو افنه دو يوم شو خوريا فازور فاك افزر كي تارا تاني فاكي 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 امرا زلا خو فاكي خوي ناني فاكي ار هين لمبا خوالي لا بچون ني تو دوينا زخو نوي ديبو ارفوره دوينا ملايا دخو كه اخون افنه فاكي هين شندر خوي ناني مستفر زود ني ٹھیک ہے سے اگلا پریکٹس خلی با جزاکم اللہ اللہ رب العالمین افضل ایشن دور تلاوت قرآن ویر محنت اللہ قبول منظور فرماو کا فامل ربود اللہ خیر و برکات دان فرماو کا اولاد اخلال اللہ اللہ انہیں کاردین دار بناو کا ای قرآن اور ہدایت اور فرماو اللہ شب شمائے اللہ دائم اور قائم رکھو کا اللہ پابیتو کلام صحیح شن دور خوری تلاوت قرآن اللہ شوز خوری دو کا آسان خوری دو کا آمین ابرا نیکسٹ کھولو دیکھ
وعليكم السلام ورحمة الله وبركاته. بلا سنين. الحمد لله. فترة بلا سنين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا انقلبوا إلى أهلهم فكهين وإذا رأوهم قالوا وإذا رأوهم زي ميم ساكن ميم ساكن نعمل كيلان فرمو كنا غريب مزور خنة ميم ساكن دول فرمو خوش لنا نين إفقا غريبهم মিম সাকিনের পরে কইছিলাম কয়টা অক্ষরের খেয়াল রাখতা দুইটা অক্ষর মিম সাকিনের তো খুব সিম্পল মিম সাকিনের পরে মনে রাখবো আর একটা মিম আইছে নি মিম উল্লাখান আর একটা মিম আইছে নি নেক্সট বুঝুন নি তো এক হইল মিম আর হইল গি বা মিম আর বা মিম আর বা যদি না মিম আইলে ইদগাম হইব গুন্ডা আর বা আইলে ইখফা হইব আর মিমার বা ছাড়া আর যে কোনো অক্ষর যে কোনো অক্ষর মিমসা কিনরে ইজহার স্পষ্ট করিয়া তো এখানে দেখো কা এখানে মিমসা কিনর পরে আর একটা মিম আইসে নি না বা আইসে নি না এখন যে সাতা হোক আমরা এখানে মিমসা কিনরে কিতা করবো ইজহার করবো স্পষ্ট তো ওইটা এটা রাও হুম এখানে গুণ হইতো না ইফা হইতো না বুঝতে পারছো নি وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما يرسلوا حمزة رفرفش حمزة رفرفش أر وما يرسلوا আপনি ইয়া উচ্চারণ করা ইয়া নাই তো হামজা রাপেশ উর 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 ওয়ামা উর তেলু আলাইহিম হাফিজিন ফালিয়াউমাল লাযিনা আমানু মিনাল কুফ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ওদের সুবিবাল আজকে দেখা যায় এই ওয়ার্ড হয়েছে গিয়া আজকে সবচেয়ে কঠিন সুবিবাল ইয়া উচ্চারণ হয়ে যায় বুঝতে পারছো নি হাল সাড়ি দেউকা হাল সাড়ি দেউকা হাল কোনো সমস্যা নাই সা ওয়াও পেশ সু ও ইউবাল সা ওয়াও পেশ কিতা হয় সাউন্ড সুম আর ওয়াউজের উই এখন দুইটা মিলাই লিখিত হইব সুম উই সুম উই আগটা কি বেটার হইছে ওয়াও উচ্চারণ হইতো বুঝছো নি মনে রাখবা যে আমার ইয়া যাতে প্রোনাউন্স না হয় এদিকে খেয়াল রাখবা ওয়াও হইতো ফুবি আর ওয়াও কোন জায়গা থেকে উচ্চারণ করুন ফুটটা কি বুঝুন নি ওয়াওর মকসদ হইল গি ঠোঁট ঠোঁটর গুলাই
তো আপনি দেখবা যে আপনার সাউন্ডটা ঠোঁটটা কি আর নি না গলাটা কি আর না মুখের ভিতর থাকি মুখের ভিতর থাকি ইয়া উচ্চারণ হয় বুঝছেননি আর গলার গলাটা কি হামজা উচ্চারণ হয় আর ওয়াও কেনে ওয়াও আমি অনেক সময় কই আপনারা রে যে ওয়াও হামজা আর ইয়া এইগুলা কিন্তু একটা আটটার পাশাপাশি বুঝছেননি সাউন্ডর তো আমরা এটা একটু ডিফিকাল্ট হয় আর এই থিনোটার মধ্যে হামজা হইল কি সবচেয়ে ইজি আমরা প্রনাউন্স করতে হামজা জবর আ ই উ ইজি আর ওয়া উই উ ওই লগি একটু হার্ড আর ইয়া ই ইউ ইউ এটা হইছে কি আর একটু হার্ড বুঝতে পারছেননি ঠিক আছে তো একটার সমাধান কিনা যে প্র্যাকটিস বাস করবা আস্তে আস্তে ফলা আন্না ফলা দুই লোকে এখন আপনার দুই লোকে 80% ফলা 50% আছে এখন 80% আছে এরপরে দেখবা 90% হয়ে গেছে এরপরে দেখবা 100% হয়ে গেছে প্র্যাকটিস করতে হবে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তেলাওয়াত আল্লাহর পবিত্র কালাম সহী সুন্দর করে তিলাওয়াত করার আল্লাহ যেন সহজ করে দিন আসাদ করে দিন এই কোরআনের নূর দিয়ে আল্লাহ অন্তরের জন্য মুনাওয়ার করে দিন আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলের দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ দয়া করে আপনার টিভি ভলিউম একবারে কমাইল বা সবাই দর্শক ফোনে আমার আপনার সবক শুনাইবা ফোনে কথা কইবা জি সবক শুনাইল কা আমরা দুঃখিত বারবার আপনার কই যে টিভির ভলিউমটা আপনার কমাইয়া রাখতা আসলে আমার খারাপ লাগে যখন আপনার কলটা ড্রপ হয়ে যায় আপনারও খারাপ লাগে জানি আপনার নিশ্চয়ই আপনারও খারাপ লাগে আপনারও খারাপ লাগে যে একজন মাইশে এত শখ নেয়া কোরআনের সম্মান করিয়া ইজ্জতে আর মহাব্বতে কল করেন আর উনি এক সময় অপেক্ষা করিয়া লাইন ফাইন আর এরপরে যখন কলটা ড্রপ হয়ে যায় আপনারও খারাপ লাগে তো এই ডিসঅ্যাপয়েন্টটা কি বাসার লাগে টিভির ভলিউমটা কমাই লিবা আমরা দেখি এরপর লাইন রেখে আসুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহ বারাকাতুহু আসসালামু আলাইকুম তাসাল্লাম ওয়া আলাইকুম সালাম জি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন জি আলহামদুলিল্লাহ জি সবক শুনাই লোক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহিম وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل سيئب الكفار ما كانوا يفعلون ما شاء الله كو شندر تلاوت خصوصا شدو او ورد اخ ورد افنو پراكتس خربا دي سولا اينور زي فوبيبال واو اچارون خربا يا اچارون ويدار مصطفى سنني تو اي ورد تا دخا زار سنة امرا انخير مستيك ور হাল ফুবিবাল ফা ওয়াও পেশ ফুব ফুব ফা ওয়াও এডে দি ওয়াও খেলে ফয়লা সাদ্দালা যে অক্ষর থাকে একটা দুইটা থাকে আর প্রথমটা যজমালা থাকে আর দ্বিতীয়টা হারকাত তো এখানেও কিতা ওয়াওর উপরে সাদ্দা অর্থাৎ দুইটা ওয়াও ফয়লা ওয়াও হইল কি যজমালা ওয়াও ফা ওয়াও পেশ ফুব ফয়লা ওয়াও উচ্চারণ হইল এরপরে ওয়াও জের উই ফুম উই ফুম উই অবলাকান প্র্যাকটিস করবা ঠিক আছে জাজাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কুরআনের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাউকা এই কুরআনের বারাকা দিয়ে আল্লাহ গড়ে ফ্যামিলি আল্লাহ মবরুক বানাউকা এই কুরআনের হিদায়তের উপরে আল্লাহ সব সময় রাখুকা আমিন ইয়া রাব্বুল আলামিন আমরা নেক্সট কলের দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভালো আছেন হুজুর আলহামদুলিল্লাহ আপনার ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ সব শুনে লোক ইনশাআল্লাহ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين. وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون. وما أرسل عليهم أرسلوا لو لبا غربا إخلف وما أرسل عليهم حافظين. فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون. هل ثيب الكفار ما كانوا يفعلون. ما شاء الله. واو زي واو نني واو كنا انتك وچارن خورن توتا كي بجوني ثيب ثيب خوين تهي اي لوگي يا بجوني مكور بي توتا كي যে মুখর এমটিনেস আছে যে মানে খালি জায়গা এই খালি জায়গা আর সা ওয়াও পেশ ফু ওয়াও জের উই উই ওয়াও জের ওই উই আর ইয়া জের ওই ই একটা হইছে ই আর একটা হইছে উই ফু উই অক্টা ব্রেকডাউন করলে গা ফু উই খোকে সাইন ফু ফু উই এখন ঠিক আছে ফু উই এখন ঠিক আছে এখন ঠিক আছে তো ওখান আপনার নিজের টাইম যেহেতু সুইয়ি খুইয়া অভ্যস্ত রয়ে গেছেন তো ফুববি ফুববি আপনার বিশ বার ত্রিশ বার চল্লিশ বার জফিলিবা তো দেখবা এই ওয়ার্ডটা আপনার আয়ত্তর মধ্যে আইব বুঝতে পারছেন নিয়ে মাশাল্লাহ খুব সুন্দর তিলাওয়াত করছেন জাজাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত قران اور اے محنت اللہ قبول امر زور فرما کا فامل مد اللہ خیر ایوں برکات دان فرما کا اولاد اخلا اللہ نے کار دین دار بنا کا اے قران اور برکات دی اللہ گور خاص برکت مے بنا یا دو کا امین یا رب العالمین امر نیکسٹ کولر دی کے جائے انشاءاللہ السلام علیکم ورحمۃ اللہ السلام علیکم جی بلا سن وعلیکم السلام ورحمۃ اللہ جی الحمدللہ فضل بلا سن جی بلا سن احمد دعا انشاءاللہ انشاءاللہ صبح شنا لو کا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين. وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون. এখানে যে ইন মানে নুন মুশাদদ তো আপনি গুন্না করবা গুন্না ওই লগে ইন এরপরে না যে অক্টা শর্ট হইতো ইন হাউল ইলা বলুন না না এখন আপনি না তো লম্বা করিলা বুঝছেন না শর্ট হইতো কুইকলি হাউলাই যাই বাগি ইন হা দেখো গা ইন হা ওমলা খান ইন হা وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل سويب الكفار وما كانوا يفعلون ما شاء الله كيف شندر تلاوت خوشون او زي سيم ورد فوبي فوبي يا اتشارون ويجار بستفى راني سوي না সুই ই যদি হন ই ইয়াজের ওই গিয়া ই
Su-ui. Su-ui. Ui. Octo ilogi ui. Su-ui. Ekhono ise wow. Mustafa sunni. Ji. Ar tin number line or ended is a alal araik. Ara a ilogi hamza. But alal ze ikto ilogi ain. আমি যদি এটা কই আলাল আরা ইকি তাহলে দুইটা হামজা উচ্চারণ হইগুলো না নি ফলে আলাল আইন মিডল অফ দ্য থ্রোট থেকে উচ্চারণ করবা ওলা নিউজ আলাল ও এখন ঠিক আছে আলাল হ্যাঁ ওমলা খান একবার স্পিড করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্র্যাকটিস করবা দেখো আগটা কি অনেক ইমপ্রুভমেন্ট হইছে ইনশাআল্লাহ ওমলা খান আরো প্র্যাকটিস করবা দেখো আরো সুন্দর হইব তিনাও ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কোরআন আর এই সুন্দর মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাউকা জেলা খান অন্তরের মধ্যে শখ আল্লাহর পবিত্র কালাম খান সহি সুন্দর করে তিলাওয়াত করতা আল্লাহ যেন আশা খান পূরণ করেন আল্লাহ যেন আল্লাহর পবিত্র কালাম সহি সুন্দর করে তিলাওয়াত করার সহজ করে দিন আসাদ করে দিন আর যেভাবে আল্লাহর পবিত্র কালামের প্রতি সম্মান দেখাইরা মোহাব্বত দেখাইরা আল্লাহ যেন এই কোরআন ও নূর দিয়ে অন্তরে মুনব্বর করিয়া দেন ফ্যামিলির সবাইকে যেন আল্লাহ এই কোরআন ও হিদায়তের উপরে রাখুন আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলর দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সুবহান আল্লাহ ইয়া أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا أروهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون ما شاء الله كم شدت الله خصوصا وعليكم السلام وزي نون ساكن يعني فويلة آياتور يعني دويتا نون ساكن إخفاس بيشن ني وإذا أولوغي إختا إرفر إلى أهلهم أولوغي ديتيو دا دو دو يوزا كات إخفا خوربا مستمع سنني جي حضور باكي الحمد لله كم شدو تلا لا أخوال إخفا خوربا إخفا خوري لله باكي يقول لك تيكي أسل جزاكم الله وعليكم السلام ورحمة الله وبركاته الله رب العالمين أفضل أي شندور تلاوت قرآن أي شندور محنوت الله قبول منظور فرماوكا فعمل المدى الله خير ومبركة دان فرماوكا আউলাদ ওখলরে আল্লাহ নেককার দিনদার বানাওকা আর ওমলা খান আল্লাহর পবিত্র কালামর প্রতি মোহাব্বত ইজ্জত সম্মান করনেওয়ালা আল্লাহ বানাইয়া দেওকা আউলাদ ওখলরে আল্লাহ এই কোরআনের সাথে গাঢ় সম্পর্ক আল্লাহ তুলে গড়ে দে দেওকা এবং এই কোরআনের হিদায়ত উপরে আল্লাহ সবসময় রাখুক আমিন ইয়া রাব্বাল আলামিন আমরা নেক্সট কলের দিকে যাই ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবক শুনাই লোক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম وإذا انقلبوا وإذا انقلبوا إلى أهلهم أهلهم انقلبوا فاكهين وإذا رأوهم قالوا إن هؤلاء
ضالون وما أرسلوا وما أرسلوا عليهم وما ما تين الف لم بخر بقى وما أرسلوا عليهم وما أرسلوا عليهم حافظون في ضين وان سي في زير حافظين فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون ينظرون هل كفار ما كانوا يفعلون ما شاء الله او ده ثوبي او واو رفري ار تو براكتس করা লাগবে বুঝতে পারছ নি ثوبي জি আবার হোগা ثوبي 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 আচ্ছা এখানে ও যে মানে একটা পাওয়ার ইউজ করবে না বুঝছ নি এখানে নাইলে একটা গলা জার কি বুঝছ নি ثوب ثوب সা সফট এর পরে ওয়াও কোন জায়গা থেকে উচ্চারণ করো টুটতে কি তো গলা বাইতে সাউন্ড যায় না জানো গলাটা মানে গলাতে কি আপনি সাউন্ড আনবার চেষ্টা করবা না আপনি সাউন্ডটা টুটতে কি উচ্চারণ করার চেষ্টা করবা ফুম ফুম ওয়াও ওয়াও ওই যে টুটন গুলাইতে কি ওয়াও উচ্চারণ হয় ফুম আবার কইলাই হুজুর শুধু ওখান হোকা ফুম ফুম উই হোকা ফুম উই তো এই নখতালা কাফ দেখলে একটা মুঠা করে উচ্চারণ করবা ঠিক আছে আলহামদুলিল্লাহ জাযাকুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সুন্দর তিলাওয়াত কুরআনুল কারীমের এই মেহনত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাওকা আল্লাহ ঘরের মধ্যে আল্লাহ বেমার আজার যারা আছে আল্লাহ শিফা দেউকা এই কুরআনের খাস বরকত দিয়ে আল্লাহ ঘরটি ভরপুর করে দেউকা আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাওকা এই কুরআনের নূর দিয়ে অন্তরে আল্লাহ মুনাব্বর করিয়ে দেউকা আমি দিয়া রাব্বুল আলামিন সবাই দর্শক আমরা দুঃখিত আর কোনো খোল নিতে পারলাম না যেহেতু প্রোগ্রামের একবারে শেষের দিকে আইসি জানি প্রচুর ভাই বোনের হল অপেক্ষা কররা আইস রইতে পারছ না তো আপনার লাগে বিশেষ করে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার এই মেহনত কোরআনের বিউটিফুল এই মেহনতে আল্লাহ কবুল ফরমাইন আল্লাহ পবিত্র কালাম সহি সুন্দর করে তিলাওয়াত করার তৌফিক দেন এবং এই কোরআনের বারাকা দিয়ে আল্লাহ গোর যেন আল্লাহ ভরপুর বারাকাত পূরণ করে দেন আমিন ইয়া রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আগামী কারুল কোরআনের দর্শন মধ্যে শরীর হইবা দেখা হইব আপনার লাগে দোয়া করবা আমরা আপনার লাগে দোয়া করবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু